হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা রেসপিরা এলএস সিরাপ নিয়ে আলোচনা করব। এই রেসপিরা এলএস সিরাপটার কী কাজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে, এর ব্যবহারের ডোজ কী আছে, এটা কোথায় কখন কী ক্ষেত্রে ব্যবহার করা হয়। রেসপিরা এলএস সিরাপটি দুটো টাইপের হয়, একটা হচ্ছে 100 ml থাকে একটা কন্টেনারের মধ্যে, এবং আরেকটি এর থেকে ছোটো হয় 60 ml এর। দুটো ভ্যারিয়েন্টে হয় রেসপিরা সিরাপ। আমরা যদি দেখি রেসপিরা সিরাপের মধ্যে কম্পোজিশন বা উপাদান কী আছে যদি দেখে নিই আমরা, এজ 5 ml কন্টেন্টস, অর্থাৎ প্রতি 5 ml এর মধ্যে লিভোসালবিউটামল আইপি 1 মিলিগ্রাম, অ্যান্ড অ্যাম্বাক্সল হাইড্রোক্লোরাইড আছে 30 মিলিগ্রাম, অ্যান্ড গুয়েফেন্সিন আইপি 50 মিলিগ্রাম। কিছু ফ্লেভারিং এজেন্ট এবং কালারিং এজেন্টের মধ্যে আছে, এবং ডোজ দেওয়া আছে অ্যাজ ডাইরেক্টেড বাই দ্য ফিজিশিয়ান, অর্থাৎ ডাক্তারের পরামর্শ নিয়ে এটা ডোজটা নির্ধারণ করতে হবে। অর্থাৎ যে কম্পোজিশনগুলো আছে, লিভোসালবিউটামল একটা ব্রঙ্কোডাইলেটর হিসেবে কাজ করে বা মিউকোলাইটিক। লিভোসালবিউটামল অর্থাৎ আমাদের চেস্টের মধ্যে যে কফগুলো জমে থাকে সেই কফগুলোকে বার করতে সাহায্য করে, মানে মিউকাস বা গয়ের যেগুলো জমে থাকে সেগুলো বার করে দেয় লিভোসালবিউটামল, এবং অ্যাম্ব্রাক্সল সেটাকে বার করতে সাহায্য করে গুয়েফেন্সিন, এবং সেটাকে রিলিভ করে। মানে হয়তো অত্যাধিক পরিমাণে যাদের কাশি হচ্ছে, কাশির সঙ্গে কফ বেরোচ্ছে, সেই কফটাকে বার করে, এবং ফুসফুসের মধ্যে যে অ্যালভিওলাই আছে তার মধ্যে অনেক সর্দি জাম করে যায়, সেখানে যে নালীগুলো আছে সেই নালীগুলো জাম করে, নিঃশ্বাসে চাপ হয় এবং সর্দি বুকে সাঁই করে জাম করে, সেই মিউকাসগুলোকে এক্সপেল করে বার করে দেয়। বা ট্রাকিয়াতে যেগুলো জমে থাকে গলার ওখানে খুসখুস করে, বা নাক দিয়ে অনেকের জল পড়ছে, ঝরছে, নাক জাম করছে, চোখ দিয়ে জল এসে যাচ্ছে, কাশি, হাঁচি, ছিঁক সব হচ্ছে সর্দির জন্য, সেই সব ক্ষেত্রে সিরাপটিকে ব্যবহার করা হয়। বার করার জন্য খুব ভালো একটা ব্র্যান্ডেড কোম্পানির সিরাপ, এবং কম দামের মধ্যে, মানে সাধারণ মানুষ, গরিব মানুষ যাতে খেতে পারে তার জন্য একটা খুব ভালো প্রোডাক্ট এটা। রেসপিরা এলএস এর দাম মাত্র 58 টাকা 50 পয়সা 100 ml এর দাম, এবং আমরা যেটা 60 ml আছে 60 ml এর দাম আছে মাত্র 35 টাকা। এবং এই সিরাপটা আমরা যদি দেখি কি ম্যানুফ্যাকচারিং করেছে, নেক্সপার ফার্মা প্রাইভেট লিমিটেড, ভিলেজ হচ্ছে গুরুমার্জা, হচ্ছে কিসারপাড়া, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট সোলান, অর্থাৎ হিমাচল প্রদেশ থেকে এটা তৈরি করা হচ্ছে, ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে নেক্সপার ফার্মা প্রাইভেট লিমিটেড, অ্যান্ড এটা মার্কেটিং করেছে জেনো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। জেনো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানি এটা ম্যানুফ্যাকচারিং করেছে, এটা গোয়াতে ম্যানুফ্যাকচারিং, এই মার্কেটিং যে কোম্পানিটা গোয়াতে আছে, এটা একটা রেজিস্টার্ড ট্রেডমার্ক, ওনার জেনো ফার্মাসিউটিক্যাল রেজিস্টার্ড ট্রেডমার্ক কোম্পানি। 100 ml থাকে এই সিরাপটা, এবং এই সিরাপটা আপনারা কাদের খেতে হবে সেটা আপনারা জেনে নিন। যে সমস্ত পেশেন্টের সর্দি, কাশি, গলা ব্যথা, সর্দি জমে আছে, কাশি, কফ, নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ছলছল করছে, ছিঁকছে, এবং তাদের জন্য এটা ব্যবহার করা হয়। এই সিরাপটা ব্যবহার করার আগে অবশ্যই ঝাঁকিয়ে ব্যবহার করতে হবে, এরকম ঝাঁকিয়ে নিতে হবে, এবং এই সিরাপটা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করাই ভালো। যে সমস্ত পেশেন্ট এই ধরনের সমস্যা হচ্ছে তাদের যদি বয়স অ্যাডাল্ট পেশেন্ট হয়, বা যদি প্রাপ্তবয়স্ক বয়স 18 বছরের উপরে হয়, তাহলে 10 ml করে সারাদিনে 3 বার খাবার পরে। যদি বয়স 15 বছর হয় তাহলে হচ্ছে 7.5 ml করে দিনে 3 বার খাবার পরে। যদি বয়স 10 বছর হয় তাহলে 7.5 ml করে দিনে 2 বার খাবার পরে। এবং এই সিরাপটা 5 বছরের নিচে ব্যবহার না করে ভালো, ব্যবহার করলেও সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। 5 বছরের নিচে, 5 বছর বয়স হলে তাহলে হচ্ছে 5 ml করে দিনে 2 বার বা 3 বার, সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। এটা আপনার পাশাপাশি যে কোনো রিটেল ওষুধের দোকানে বা খুচরো ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন। এই কম্বিনেশনটা রেসপিরা খুব ভালো প্রোডাক্ট এটা হচ্ছে 60 ml যেটা আছে সেটার দাম আছে মাত্র 35 টাকা। দুটো ভেরিয়েন্ট 60 ml এবং 100 ml। এবং এই সিরাপটা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যদি কেউ যা ডোজ আছে ডাক্তার যা দিয়ে দিয়েছে ডোজ, তার থেকে যদি বেশি কেউ খায়, মানে মাত্রাটা যদি ব্যবহার করে বেশি মাত্রায়, তাহলে হালকা গা বমি ভাব আসতে পারে, হেডেক, র্যাশ, বা ঝিমুনি ভাব এই ধরনের আসতে পারে। তো ম্যাক্সিমাম পেশেন্টের এই ধরনের সমস্যা হয় না, তবে বেশিরভাগ বা হয়তো পার্সেন্টেজ অনেক পরিমাণে খেয়ে নিল সিরাপ, তখন এটা হালকা গা বমি ভাব এগুলো আনলেও আসতে পারে। তো অবশ্যই এটা ব্যবহার করার আগে বা ডাক্তারের পরামর্শ নিয়ে ভালো, বা যাদের এই ধরনের সমস্যা আছে তারা এটা ব্যবহার করতে পারেন। সর্দি বুকে জমে আছে, কাশি, সর্দি আছে, এই ধরনের সমস্যা। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি আপনাদের ভিডিওটা উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন, এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ধরনের সমস্যা আছে, ভুগছেন দীর্ঘদিন ধরে। ধন্যবাদ।